সবাই ভালোবাসে, কিন্তু কেউ কেউ বাঁচে কেবল ভালোবাসার ভান নিয়ে। আর আমরা যারা সত্যি ভালোবাসি তারাই শেষে একা হই। আমরা যারা পোড়া কপাল নিয়ে জন্মাই, পৃথিবীতে ভালো থাকাটা আর হয়ে ওঠে না আমাদের। সম্পর্কের অভাগা মানুষ কখনোই পৃথিবীর কোনো সম্পর্কেই সুখী হতে পারে না। পরিবার থেকে অবহেলা পেয়ে যারা বড় হয়, সংসার বা দাম্পত্য জীবনের শান্তিটুকু তাদের কপালে জোটে না। প্রেম ভালোবাসার ছায়াতলে আশ্রয় নিতে গিয়ে তারাও বারবার ব্যর্থ হয়। দুনিয়ার সব যন্ত্রণা বঞ্চনা সহ্য করে আমরা যারা কেবল সামান্য একটু সুখের আশায় বেঁচে থাকি, ঠিক আমাদের মতো মানুষগুলোই দুঃখের সাগরে অনন্তকাল হাবুডুবু খায়। যে সম্পর্ক নিয়ে ভাবি এবার বুঝি একটু শান্তি পাব, সেই সম্পর্কেই শেষ পর্যন্ত তীব্র হতাশার মুখোমুখি হতে হয়। যাকে একদিন সুখ ভেবেছিলাম, যাকে শান্তির ঘর ভেবেছিলাম, সেই হয়ে উঠেছে চরম অশান্তির কারণ। আমরা যারা সম্পর্কের মানুষটিকে সমস্তটা দিয়ে দিই, নিজের ভেতরটাকে খালি করে দিই, ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হই। আমরা সেই মানুষ যারা সবার প্রয়োজন মেটায়, কিন্তু যখন নিজের একটু ভালোবাসা বা সঙ্গ চাওয়ার সময় আসে, তখন আশেপাশে কেউ থাকে না আমাদের কাছে। আমাদের জন্মটাই যেন হয়েছে মানুষের প্রয়োজন মেটানোর জন্য। আমাদের চাওয়া পাওয়া, ভালো থাকা, কষ্ট পাওয়া সব কিছু খুবই অপ্রয়োজনীয় এই পৃথিবীর কাছে। কারণ আমরা একটু বেশি অনুভব করি, একটু বেশি ভেঙে পড়ি, আর হয়তো একটু বেশি ভালোবাসি। আর পৃথিবীর অতটা সংবেদনশীল নয়, সে কেবলই দেয় না কিছু দাম। আমরা ভুল মানুষের কাছে ভালোবাসা চেয়েছিলাম, এটাই হয়তো আমাদের সবচেয়ে বড় পাপ। তবু প্রতিবার ভেঙে গিয়েও মনে হয় এইবার হয়তো ঠিকঠাক কিছু হবে। তবে না, আমরা যে সেই মানুষ, ভালোবাসা যাদের ভাগ্যে নেই। তোমাকে বোঝানো যায় না, পৃথিবীর কোনো ভাষাতেই তোমাকে বোঝানো যায় না। চোখের জল দিয়ে, কোনো ভাষা দিয়ে, পায়ে পড়ে কোনোভাবেই তোমাকে বোঝানো যায় না। তুমি অবুঝ নও, সব কিছুই বুঝতে পারো। নিজের বেলায় তুমি সব কিছুই বুঝতে পারো, শুধু আমার বেলাতেই তুমি অবুঝ। যেন কিছুই বোঝো না। কেন এত শূন্য লাগে, একা লাগে নিজেকে? কেন বারবার মন খারাপ হয়? একাকিত্ব হতাশায় কেন ডুবে থাকি সারাক্ষণ? কিছু বোঝো না, বুঝতে চাও না তুমি, তোমাকে বোঝানো যায় না। পৃথিবীতে এত শত মানুষের ভিড়ে কেন এত করে তোমাকে চাই? কেন অভিমানে দগ্ধ হৃদয় নিয়েও বলি ভালোবাসি? শত অবহেলা অনাদরে পড়ে থেকেও কেন তোমার সঙ্গে, তোমার সাথে কথা বলার জন্যই মরিয়া হয়ে থাকি? তুমি বোঝো না, কিছু বোঝো না তুমি? বলো, কেন বৃষ্টিতে মন এত উতলা হয়? কেন নিজেকে এত অসহায় লাগে? তুমি থাকার পরেও কেন মনে হয় কিছুই নেই আমার? তোমাকে কোনো উপায়ে বোঝানো যায় না। তুমি সব কিছুই বোঝো, শুধু বোঝো না আমায়। সব কিছু বুঝেও যখন তুমি না বোঝার ভান করো, তবে পৃথিবীর সাধ্য আছে তোমাকে বোঝানোর। তুমি বুঝলে না, ভালোবাসলেও না, চেয়েও দেখলে না। ভালোবাসা এভাবে হয় না। এমন দিনের পর দিন কথা না বলে, না দেখে, না ছুঁয়ে, আলিঙ্গনবিহীন ভালোবাসা হয় না। তুমি সবই বোঝো, শুধু আমার বেলায় তুমি বড্ড অবুঝ। কখনো কি এমন মনে হয়েছে কেউ চলে গেছে, অথচ তার রেখে যাওয়া প্রতিটি মুহূর্ত এখনো আটকে আছে আপনার জীবনের প্রতিটি ভাঁজে? যে মানুষটা চলে গিয়েও তার গন্ধ, তার অভ্যাস, তার বলে যাওয়া শেষ শব্দটা, সব কিছু এখনো নিঃশ্বাসে লেগে থাকে।
মানুষটা চলে যায়, কিন্তু ফেলে রেখে যায় একসাথে কাটানো অগণিত বিকেল, ফোনের ওপারে জেগে থাকা নিদ্রাহীন রাত, তার ভাবনায় একলা কাটানো দুপুর, ভোরের আলোয় ভেজা জানলার পাশে বসে থাকা প্রতীক্ষার অসংখ্য মুহূর্ত। সে রেখে যায় ছবির অ্যালবাম ভর্তি একসাথে তোলা হাসি মাখা সময়, ইনবক্স ভর্তি লেখা যেগুলোর প্রতিটি শব্দে তখনও ছিল ভালোবাসা। আর আজ শুধুই শূন্যতা। জানেন, কেউ আমাদের জীবন থেকে চলে গেলে আমরা কষ্ট পাই তার চলে যাওয়ার জন্যই যতটা, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট পাই তার রেখে যাওয়া স্মৃতিগুলোর জন্য। কারণ মানুষ ভুলে যাওয়া শেখে, কিন্তু স্মৃতি ভুলে যাওয়ার মতো নয়। লোকে বলে শূন্যস্থান একসময় পূরণ হয়ে যায়। হ্যাঁ, হয়তো যায়। নতুন কেউ আসে, পাশে বসে সময় দেয়, গল্প করে, কিন্তু যে বিকেলটাতে আপনি তার হাত ধরে হেঁটেছিলেন, সেই বিকেল, সেই বাতাস, সেই মুহূর্ত আর কোনোদিন ফিরে আসে না কারোর জীবনে। স্মৃতির শূন্যতা কখনো পূরণ হয় না। সেটা থাকে বুকের এমন এক জায়গায় যেখানে অন্য কেউ পৌঁছাতে পারে না, আপনিও কাউকে বোঝাতে পারেন না। আপনি নিজেকে বোঝাতে চেষ্টা করবেন সব ভুলে গেছি, কিন্তু একটা হালকা গান, একটা চেনা গন্ধ, হঠাৎ চোখে পড়া পুরনো ছবি আবার ফিরে আনে সেই একই ব্যথা। শেষ কথাটা শুধু আপনার জন্য। মানুষটা চলে গেছে, কিন্তু তার স্মৃতি এখনও আপনাকে বাঁচতে শেখায়, আবার ভাঙতেও শেখায়। একটা মানুষ তার সমস্তটা নিয়ে কখনোই চলে যায় না, সে রেখে যায় এমন কিছু যা আজীবন থেকে যায়। একটি ধরা না যাওয়া স্পর্শের মতো, একটি নিঃশব্দে বলে ফেলা আমি ছিলাম। অভিমান এক অদ্ভুত জিনিস। কেউ কেউ অভিমানের ভাষা বোঝে, আবার কেউ কেউ বুঝলেও এড়িয়ে যায় কিংবা বুঝতেই পারে না। অভিমানের কারণ খুঁজে সেই অভিমান ভাঙানোর ইচ্ছে ঠিক কজনের থাকে? অভিমানটাকে ইগোর কাছে বন্দি করে কত মানুষ অবল্লে ছেড়ে যায়। অভিমান ভাঙানোর ক্ষমতা এবং ইচ্ছে দুটোই থাকা লাগে। সম্পর্কের অভিমানের ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা এবং সময় দেওয়াটা কমে যায়। অভিমান জমতে জমতে একটা সময়ের পর তা অভিযোগের রূপ নেয়। অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, টান বাড়ে, তবে অভিমান না ভাঙলে কেবলই দূরত্ব বাড়ে। দূরত্ব বাড়তে বাড়তে এতটা বিচ্ছিন্ন হয়ে যায় দুজন, যতটা দূরত্ব চলে গেলে আর কারোর প্রতি হৃদয়ে বিন্দুমাত্র অনুভূতি থাকে না। সময় বদলায়, সেই সাথে অভিমানের রূপটাও পাল্টে যায়। যে মানুষ হৃদয়ে অভিমান পুষে রাখে, সেই তো নীরবে যন্ত্রণা সয়ে যায়। তুমি ভালো নেই বলে থেমে নেই পৃথিবী, সবাই চলছে নিজের মতো উল্লাসে। কেউ ছুটছে পথে, কেউ লড়ছে নিজের মতো। যে পথে তুমি আজ রাখছো না পা, সে পথ নেই খালি। তুমি ভালো নেই বলেই হঠাৎ ঝড়ে আজ শুধু তোমার চোখেই বালি। তুমি ভালো নেই বলে সূর্য ডুবলেও উঠছে আবার চাঁদ। চার দেওয়ালের গণ্ডিতে বাঁধা শুধু তোমার অবসাদ। তুমি আকাশ পথে চাওনি, তবু পাবে লক্ষ তারার দেখা। ভালোবাসা উজাড় করে শূন্য ঝোলায় শুধু তুমি দাঁড়িয়ে আছো একা। অন্যের ভালো রাখতে গিয়ে তোমার ওই শূন্য বুকে আজ ধরেছে ঘুণের বাসা। ব্যথার পাহাড়ে জমছে মেঘ, তাই রুদ্ধ হয়েছে কণ্ঠ আজ। হারিয়ে ফেলেছ ভাষা। জীবন যদি কাঁদায় রোজ, তবু প্রাণ ভরে তুমি হাসো। ভুলে যাও দুঃখ দেওয়া পৃথিবীটাকে। আজ থেকে না হয় শুধু তুমি নিজের জন্যই বাঁচো। তবু মাথার ভেতর যেন এক অদ্ভুত যুদ্ধ চলছে। চুপচাপ থাকলেও শান্তি নেই, অনুভূতিটা ক্লান্ত আজ। ভালোবাসা এভাবে হয় না,
এমন দিনের পর দিন কথা না বলে, না দেখে, না ছুঁয়ে আলিঙ্গনবিহীন ভালোবাসা হয় না। তুমি সবই বোঝো, শুধু আমার বেলায় তুমি বড্ড অবুঝ।